এমটিসি উড ডিজাইনিং সেন্টার। এমটিসি উড ডিজাইনিং সেন্টার। নালিকুলের বুকে এই প্রথম এমটিসি ডিজাইনিং সেন্টার নিয়ে এলো কাঠ, প্লাই, ফাইবার, বোর্ড, কোরিয়ান ফাইবারের উপর কম্পিউটার দ্বারা অত্যাধুনিক মেশিনের সাহায্যে 3D ডিজাইন। এমটিসি উড ডিজাইনিং সেন্টার। এখানে সকল ধরনের কাঠের উপর কম্পিউটারাইজ মেশিনের দ্বারা অত্যাধুনিক ডিজাইন করা হয়, যেমন বক্স ও বাংলা খাট, দরজা, প্যানেল, পাল্লা, যে কোনো ধরনের মূর্তি ও জালি ডিজাইন করা হয়। 24 ঘন্টার ভিতরে ডিজাইন ডেলিভার করা হয়। এমটিসি উড ডিজাইনিং সেন্টার। ঠিকানা নালিকুল SBI ব্যাংকের বিপরীতে, নালিকুল, হুগলি। এমটিসি উড ডিজাইনিং সেন্টার। এমটিসি উড ডিজাইনিং সেন্টার। নালিকুলের বুকে এই প্রথম এমটিসি ডিজাইনিং সেন্টার নিয়ে এলো কাঠ, প্লাই, ফাইবার, বোর্ড, কোরিয়ান ফাইবারের উপর কম্পিউটার দ্বারা অত্যাধুনিক